ଲଗେଇଦେଲେ ଆଜ୍ଞା ଯୋଉ ପ୍ରକାର ମାଡ ମାରିଥିଲେ ତ ମାରିଥିଲେ ବର୍ତ୍ତମାନ ବଥା ଯାଇନି ଯଦି ମାରିବ ଅବସ୍ଥା ହବ କଣ ଆଜ୍ଞା ତମେ ଗାଳି କଣ କରୁଛ ଯେ ମୁଁ ଗାଳି କରୁଛି ମୁଁ ଗାଳି କରୁଛି କଣ କହିଲ ତମେ କାଲା ଅର୍ଜୁନ କାଲା ଅର୍ଜୁନ ଆଜ୍ଞା ଆପଣ ବଡ ଲୋକିଆ ପିଲା ବୋଲି ଚାରିଗୋଟି ନାମ ହେଲନ୍ତ ଜାଣିବା ପିଲା ବୋଲି ମାହିଁ ସିଆଣିଆ ବୋଲି ନାଇଁ ହେ ବଡ ସିଆଣିଆ ପିଲା ବୋଲି ନହେଲେ ପାଞ୍ଚ ଗୋଟି ନାମ ହେଲେ ମାଟେ ଆଙ୍କେ ରଜା ପିଲାଙ୍କର ପାଞ୍ଚଟା ନାଁ ସତ ହେଲେ ଯୋଉ ମା ଗର୍ଭରୁ ଆଙ୍କେ ଜନ୍ମ ହେଲେ କଣ ଏମିତି ହେଇକିରି ଜନ୍ମ ହେଲେ ନାହିଁ ତ ଇମିତି ସେ ଯୋଉ ବଡ ଗିଆ ରୂପକୁ ଧାରଣ କରେ ଆପଣ ଯେତେବେଳେ ଆଳା ପଡି ନଥିଲେ ଆଉ ରଜା ଯେତେବେଳେ ଗର୍ଭରେ ଥିଲେ ସେତେବେଳେ ବଡ ରୋଗିଆ ରୂପକୁ ଆଗ ଧରିଥିଲେ ନା ଯେତେବେଳେ ବାହାରକୁ ଆସିଲେ ସେ ଚାରି ହାତ ଗୋଡ ଠିଆ କରି ବାହାରିଲ ଚାରି ହାତ ଗୋଡ ଛିଡ଼ା କରିକି କୁଆ କୁଆ କରି ପାଞ୍ଚ ଗୋଟି ନାମ ହୋଇଥାନ୍ତା ତାହା ନ କହି ଆପଣ ସମିତି ମଧ୍ୟରେ ଦଶ ଗୋଟି ନାମ ବୋଲି କହିଲେ ଦଶ ଗୋଟି ପ୍ରକୃତରେ ଆପଣଙ୍କର ମା କେତୋଟି ମା ଆପଣଙ୍କର ମା କେତୋଟି ଗୋଟାଏ ନାମଟା କଣ ଆଜ୍ଞା ଦଶ ଗୋଟି ନା ନା ଆପଣଙ୍କର ମାଙ୍କର ନାମଟା କଣ ଓହୋ ମାଙ୍କର ନାମ କଣ କୁନ୍ତି କୁନ୍ତି ନା ପ୍ରକୃତ କଥା ଆପଣଙ୍କର ମା ସିନା ଗୋଟିଏ ନାମ ପାଇଛନ୍ତି ଦଶ ଦଶ ଗୋଟି ମୁଁ ଭାବୁଛି ପ୍ରକୃତରେ ଆପଣଙ୍କର ମା ସିନା ଗୋଟିଏ ନାମ ପାଇଛନ୍ତି ଦଶ କିନ୍ତୁ ବାପା ହେଲେ ଦଶଟା ହେଇଥିବେ ଦଶଟା ହେଇଥିବେ ଆଜ୍ଞା ନାହିଁ ନାହିଁ ବାପା ଗୋଟାଏ ହେଇକି ବାବୁ ଗୋଟିଏ କି ନହେଲେ ଦୁଇ ଗୋଟି ନାମ ହେଇଥାନ୍ତା ଗେହ୍ଲା ପିଲା ବୋଲି ନହେଲେ ତିନି ଗୋଟି ନାମ ହେଇଥାନ୍ତା ନହେଲେ ତ ମୁଁ କହିଲି ପାଞ୍ଚ ଗୋଟି ନାମ ହେଇଥାନ୍ତା ଆପଣ କହିଲେ ଦଶ ଗୋଟି ନାମ ବୋଲି ଆପଣଙ୍କର ମା ଗୋଟିଏ ବାପା କେମିତି ଦଶଟା ନ ହେବ ଦଶଟା ବାପା ହେବାରୁ ନା ଦଶଟା ନାମ ପାଇଲ ଆରେ ସେପରି ନୁହେଁ ସେମିତି ନୁହଁ ଦଶ ସବୁଠୁ ଉପକାର କରି ଉପକାର କରି ଦଶ ଗୋଟି ନାମକୁ ଧାରଣ କରିଅଛେ ଜାଣି ନ ଶୁଣିବା ପରି ଜାଣିବା କେମିତି ଆଜ୍ଞା ଆମେ ଜାଣିବା କେମିତି ତମେ ଜାଣିନ ସ୍ୱର୍ଗରେ ନା ମର୍ତ୍ତରେ ନା ଛଣ ଗଦା ତଳେ ନା ପାଳ ଗଦା ତଳେ ଏଇଟା କୁକୁର ପିଲା ନା ବିଲେଇ ପିଲା ଦଶର ଗୋଟି ନାମ ଯେତେବେଳେ ପାଇଛ କେତେବେଳେ କୋଉ ସ୍ଥାନରେ କୋଉ ଉପକାର କରି କୋଉ ନାମଟାକୁ ଆପଣ ଧାରଣ କରିଛନ୍ତି ଯଦି ବେଶ ସମିତି ମଧ୍ୟରେ ସଠିକ ପ୍ରମାଣ ଆପଣ ଉଲ୍ଲେଖ କରିପାରିବେ ମୁଁ କହୁନା ଆଜ୍ଞା ସଭାରେ ଯେତେ ଏକ ନର ନାରୀ ବସିଛନ୍ତି ସମୟ ବିଶ୍ୱାସ କରିବେ କହିପାରିବେ ନା ଆଜ୍ଞା ଏବେ ମଧ୍ୟ ବିଷୟ ନାହିଁ ହେବେ ଆଜ୍ଞା ତାହେଲେ ତେଣୁକରି ଆପଣଙ୍କର ନାମଟି ହେଲା ବଚନ ବଲମ୍ବୀ ହେଉଛି ଆଜ୍ଞା କହିବା ବାକ୍ୟକୁ କୁହାଯାଏ ବଚନ କୃଷ୍ଣ ବଲମ୍ବୀ ହେଉଛି ଆଜ୍ଞା କଳା ବଲମ୍ବୀ ହେଉଛି ଆଜ୍ଞା ମିଥ୍ୟା ଆପଣଙ୍କର ବଚନଟା ମିଥ୍ୟା ହୋଇପାରେ କର୍ମରେ ବିଶ୍ୱାସ କର୍ମ ଯଥାର୍ଥ କରିବା କାମକୁ କୁହାଯାଏ କର୍ମ ଆଚ୍ଛା ବିଶ୍ୱଦ ବଲମ୍ବୀ ହେଉଛି ଆଜ୍ଞା ଧବଳ ଅର୍ଥାତ ସତପଥ ଆପଣ ଯୋଉ କର୍ମ ଗୁଡାକ କରିଛନ୍ତି ରଖିଲେ ମାତ୍ର ଆଜ୍ଞା ନ ଗୋଟି ନାମ ଦେଖୁଛୁ
মহাপ্রভ কেতে গুটি হেলা বর্তমান দেখুছ তো কলা হই অছি মোর গাত্র তেনু দিতি কৃষ্ণ বতে বকু ধত্তি তা গাত্র অর্থাৎ হুতা যে শরীর শরীর আপনারে অষ্টভদ্র যে শরীরটা হ্যাঁ কলা অর্থাৎ দুব ঘাস তো দুব শ্যামল বর্ণ দেখা যাউতি হে তো আপনাকে দিতি কৃষ্ণ মলে আগে নাম দি দেইছম দি হ্যাঁ অর্জুন দিতি কৃষ্ণ আগে দুই গুড়ি নাম খেলা রখিল মাত্র আগে আট গুড়ি নাম হে আচ্ছা শুক্লচারি ঘোড়া যোজা হে হুয়ে মোর রতে তবাহিনী বলিনা হে মণিয়ার বউটা কু ছাড়ি দৌছ অর্জুনর বউটা কু না না কাহিকি না আজ্ঞা এটা হলিয়া গীত সুর চালিছিল না হ্যাঁ এটা মণিয়ার বউ না কে কইলা কে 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 বলে আঙ্ক ঘরটা মুহরে পড়ুতি তো আউ না না অর্জুনর বউ কোন এত সস্তা দেখিল অর্জুন দিতি কৃষ্ণ শ্বেত বাহিনী আগে তিন গুড়ি নাম খেলা রখিলে মাত্র আজ্ঞা সাত গুড়ি নাম হরি ঘরে দিব মতে প্রাণ ঘরে দিব হরি ঘরে দিব মতে প্রাণ ঘরে দিব স্থান সারি নয় ঘরে দেব দিব নাই ভাল গাউছন্তি নাই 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 মারিও বলে কহিকি মারন কাণ হে আউ কহিকি মারিলে তো কোঠি কি মারিও কিছু কোন তা কোধ নিশ্চয় পুরা বিধি মিলি হে তো তুমি কোন কহিল কোন কহিল আমো ঘরে বসিব কে কহিলা তুমি ঘরে তুমি কহিল এইটা লক্ষ্মী পুরাণ স্টাইল রে টিকে চলিছিল আপন চলাইছিল চলে মু মধ্যে লগাই দিলি হে তো আজ্ঞা হাড়ি ঘরে থিব লক্ষ্মী পা সহজরে আগে এই হুজ মার্গ শির মাস হুজ মার্গ শির মাস আজি বর্তমান বিভাবরি সময় হলে সোমবার হব মঙ্গল বুদ্ধ গুরুবার গুরুবার আসবে আজ্ঞা লক্ষ্মী ঘরে বসি বসি আসুনাহান্তি সেইপরি আপনার ঘরে মধ্যে বসিবে আজ্ঞা আপনার ঘর উজ্জ্বল করবে বুঝিল না আজ্ঞা বর্তমান চারি গুটি নাম হল রখিলা মাত্র আজ্ঞা ছয় গুটি নাম ছয় গুটি নাম আজ্ঞা মহাপ্রভু দুই হস্ত সমভাবে পারই গোবিন্দ সম্ভাবে রহিত বিধি হেল সব সতী মোর আমাকে তবে দে হেল সব সতী মোর আমাকে তবে দে আগা তো বর্তমান আজ্ঞা গল্লা এতিকি রখিলা এতিকি বলে আপন বুঝি পারলে নেকি কোন গল্লা আছি কি রখিলা আছি কি বাজিব কোনটা বাজিব যাহা কইব দূরে কি কো হয় কি আপন ছটিয়া দেশর ওড়িয়া রাজা হই কি আপন আঞ্চলিক ভাষা বুঝি পারু না হামদি নাই মু বুঝি পারু পিলা না কও নাম দে গল্লা হাপ রখিলা হাপ হ্যাঁ পাঁচ গুড়ি নাম গলা পাঁচ গুড়ি নাম রখিলা গণি পারু না হামদি আপন কতটা ও জয়ে দেখিলে পাঁচ গুড়ি আউ কোন ওহো তো মহাপ্রভু হে তো রক্ষক আজ্ঞা শত্রু কোন জিনি রথ শত্রু কোন জিনি রথ তো না
মহাপ্রভু বর্তমান পাঁচ কোটি নাম গলা পরে আসবে আজ্ঞা সেক্সি মূর্খ সেক্সি আরে যাহা কইব ওড়িয়ারে কইব ওহো আপন হলে ওড়িয়া রাজা হ্যাঁ নিমিত্ত মাত্র কটকে হলে পড়া সে পড়া হলে কথা বুঝি বর নন্দ পড়া নাহি যাহা কইব ওড়িয়ারে কইব আগে সেক্সি অর্থাৎ তো ছয় গুড়ি নাম হলা ওহো রখিলা আগে বর্তমানে চারি গুড়ি নাম চারি গুড়ি নাম আগে হে দূত মহাপ্রভু আরে বিবচ্ছ কর্ম কু করি নাহি কে উঠার বিবচ্ছ কর্ম কু করি নাহি কে উঠার আমি বিবচ্ছ বলি না মতে বল খঞ্জি নারে বিবচ্ছ বলি না মতে বল খঞ্জি নারে মহাপ্রভু বর্তমানে আজ্ঞা সাত গুড়ি নাম হল রখিলা মাত্র আজ্ঞা তিন গুড়ি নাম হে তো রক্ষক আজ্ঞা কুবরপুর রুজিনী আনিথিলি বর্তমানে কোন কহিলে আজ্ঞা বিবচ্ছ কোন কুবের উপর রুজুড়ি আনিছিলি ধন হো মহাপ্রভু এমিতি নিজর গর্ব করি কুহন্দ নাহি আজ্ঞা হে মূর্খ মাস ছ দিন জীবনে চারি ডাল চারি পা ছে দিব মাতে গড় গড় বাত তারপর কোন হলা আজ্ঞা যে আপন নিজর গর্ব করি কহতনে কথা কহিবাটা ভালো নাহি আজ্ঞা হে মু কিছি গর্ব করু নাহি আজ্ঞা এহি বিষয় নে আম পণ্ডিত চাণি কো উদাহরণ শ্লোক রে পদ প্রমাণিত হে কোন বলি কোন বলি আজ্ঞা না উদ্যম সাহসম ধৈর্য বল অবধি পরাক্রম এটা ছিল আজ্ঞা আপনার ছ গোটি নাম আপনার নিকটরে ছিল আপনার দশ গোটি নাম বলে কহিলে আজ্ঞা হলে আজ্ঞা যে গর্ব আপন করে কুচি বর্তমান আমি কোন কহিলে না কুবের উপর রুজিণি আনিছিলি ধন অতি গর্ব হত রঙ্গ আজি মহারাষ্ট্র গৌরবা অতি দান বলের বদ্ধ সর্বমর্থে আপন বুঝিলেনি আজ্ঞা মহাপ্রভু অতি দর্প করি লঙ্কার রাবণা কে বিনাশ হয়েছে অতি দর্প হত লঙ্কা অতি মানস কৌরবা কৌরবা কথা তো রাজা উজ্জ্বল আজ্ঞা আচ্ছা সে কোন করেছিলে অনেশ্বত ভাই কু ভাগ না দেই নিজে অনেশ্বত ভাই কে সহিত বিনাশ হয়েছে অতি দর্প হত লঙ্কা অতি মানস কৌরবা অতি দান বলি বর্ধ আচ্ছা মহাপ্রভু বলি রাজা ঠারু এ পৃথিবী মধ্যে কেহি মধ্যে কে জানি নথিলে নাহি হলে সে কোন কলে না বলি রাজা তে দান পরে নিপুণ হলে যে ভগবান কোন কলে আজ্ঞা না বামন রূপ কু ধারণ করি তিন পাদ জমি মাগি বলি কু পাতাল ভবন কু চাপি দিছি আচ্ছা হলে মহাপ্রভু আপন নিজর গর্ব করি কহুচন্দি আজ্ঞা হে তো হলে আজ্ঞা আউরি কোন কহুচন্দি আমার চাণি কো উদাহরণ শ্লোক রে আজ্ঞা প্রমাণ রাখছি কোন বলি কোন বলি না অগাধ দল সন্দর হইত নবী গর্বিতম গণ্ড সুন্দর মাত্র সফরে ভর ভয় আছে হে তো এর ভাব অর্থ কর আপন কোয়াড় বুঝু আপনকর বাপা কু কেতে দিন টেস্ট ন করি কি মতে বুঝবে কেমি কি আকি শুনিবে আজ্ঞা হ অগাধ অগাধ কে কে বিশেষ তক ভীর জল আচ্ছা সে গভীর জল মধ্যরে রোহি মাছ কে কেতে বড় মাছ হে বড় মাছ সে তো কেবে মধ্য করব করু নাহি নাহি করুছম দি কে কে নাহি নাহি অগাধ কে বিশেষ তক ভীর জল রে রোহি মাছ কে বড় মাছ কেবে মধ্য করব করু নাহি অগাধ দল সন্তান কর হইতে না বে গর্বিতম হে মহাপ্রভু তো কন্ডুসম অর্থাৎ হস্ত টোলে যেতে পানি রখে তাকে কুহা যায় গন্ডুস আচ্ছা সফরে বলে দেহ জায়গা কেরান্ডি মাছ কেরান্ডি মাছ সে যেমন জায়গা অল্প পানি রখে বড় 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 ভামদানি নিয়ম করে আমার অর্জুন মধ্যে মাড্ড মারতো হে মহাপ্রভু তো যাহাঙ্কু কহন্দা কে ইংলিশ প্রেম টি ভাষার সাউন্ড টি মাছ হে তো ফম্পা মাছটা কো বাড়াইব নিদা মাছটা কো বাড়াইব আউ ফম্পা মাছর কত কি আবাজ নিদা মাছর কত আবাজ আগে সে চক্কা দন্তর আড়ে যাই জায়গা পুকুনা পে নিদা আই গরেন কেন আই গরে আজ্ঞা হে সব কিছু গর্ব করি কহু নাহি দেখুন আজ্ঞা আপন যদি গর্ব করি কহু নাহান্তি পাঁচ লোক বসন্ত কিবা পঁচিশ লোক বসন্ত কিবা সাত লোক বসন্ত যদ্যপি আমি গোটে কথারে সমালোচনা করিবা সভা সমিতি মধ্যরে
তাকে ধর্ম সভা কুহযিব নিশ্চয় ধর্ম সভা মধ্যে মা মাউসী মানে বাপা ভাই মানে সমস্ত বসিছেন একত্রিত হয়ে যদ্যপি আপনার সত্য কথা ছাড়ি মিছ কথা প্রয়োগ করুবে তাহলে আপনার যে পার্টি কি নুহ কি পার্টি কি আপনার পাহারালে মহাদেব আপনার ধন নাম লাগিলা আঠে রকিলা দুটে ঘন্টা আঠে নম্বর লাগিলা হে আঠ গুটি যে নাম কহিলা আপনার আঠ গুটি হল রকিলা মাত্র আজ্ঞা দুই গুটি আজ দুই গুটি রইলা আজ্ঞা মহাপ্রভু আগর সেতু বন্ধ হে বান্ধি থিলি দূত আপা বলে নাম দেলে মহাপ্রভু ভূত কোন কোন বলি কহিলে সাগর রে সেতু বন্ধ বান্ধিছিলি মুত দেখিল সে মুডাকে আপনকর গলা সে মুডাকে আপনকর গলা হই কে বাবু নাহি নাহি আপনা পিল্লান্ডিয়াটা বলিছ না কে ধরু নাহান্তি আপনা পিল্লান্ডিয়া বলি আপনার কথাটা কি ধরু নাহান্তি যদি বৈদেশ বাপা মানে বসিথিব সমালোচনা করিয়ে বলে আপনা পাতাল পর ধরিব কি সেতু আপন কউছন বান্ধি দিলে মুত হ্যাঁ মু আপন একা বান্ধি দিলে গোটায় সরে বান্ধি জি আপন একা বান্ধি দিলে হ্যাঁ হই কি বাবু সে তু বলে প্রমাণ আছে বরাকে হ্যাঁ আজ্ঞা এই বিষয় নেই ভগবান আপনকু গীতার জ্ঞান যোগ বলে কইছন্তি পরা কোন বলি মু বলে ভগবান উঠ পারো নাই হে বাবু হ্যাঁ মু বলে ভগবান উঠ পারো নাই আচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ আপনকু গীতার জ্ঞান যোগ বলে কইছন্তি পরা আরে কোন বলি অর্জুন বাস্তে ধীরে বাড় বড় বিধারে আন্তে কি বাড় দিলে মধ্যে সে কোনো কিছু হচ্ছে কি সেইপরে আপনার সখা শ্রীকৃষ্ণ কহিলে অর্জুন পিটি পিটি কহুলে এমনি কহুলে না গোমাতার কইলে অর্জুন মনে রাখিব আচ্ছা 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 অর্জুন তুমি মনে রাখিব মু মরলে কর মু মরলে আরে মু মরি যাবি কি কৃষ্ণ কো পাই কি পরি পাইবি আপন মরি যাবার কথা কহুনি আজ্ঞা তা মানে যে আপনকর সর্বাঙ্গ হৃদয় সমক্ষরে যে মু বলি শব্দটি রহিছি আচ্ছা দেখুন মু দেইছি মু নেইছি মো পিলা মো কুটুম মো ঘর মো বাড়ি মো ছেলি মো গাড়ি এটা কার মো মা এইটা এটা ডাক্তার লাগে কি নামু এটা পয়সা দেব কি নামু এ অনুষ্ঠান গড়িছে কি নামু আজ্ঞা মু বলে ভগবান উড় পারো না আজ্ঞা ভগবান শ্রীকৃষ্ণ আপনার গীতার জ্ঞান যোগ বলে কেছেন অর্জুন মনে রাখিছেব মু বলে কৃষ্ণকু পাইব অর্থাৎ আপন মরি যাওয়ার কথা কহুন এই বিষয় নেই আমার শঙ্করাচার্য মহাভদ্র পদ লিখেছেন যাই কোন বলি কোন বলি না লড়িনি দলগত দল মিত দলম তত্ত্বগত জীবন মধ্যে সে আছে বলাং ছড়ো বিহে আপনার বুঝিপারে কিনা আজ্ঞা শুনবে তো ইয়ার ভাবার্থ কোণ লড়িনি বলন্দী হচ্ছে আজ্ঞা পদ্ম লড়িনি বলন্দী হচ্ছে পদ্ম তার দল হচ্ছে আজ্ঞা পত্র পত্র পদ্ম পত্র পরে পানি টুপাই পরে যেমনি টলমল টলমল হচ্ছে আচ্ছা তৎপত জীবন হল এ মানব শরীরটা মধ্য সেইপরি আজ্ঞা টলমল টলমল হচ্ছে হে মূঢ়মানব রে বুড়া মাঙ্কড় নাহি ছণমি হচ্ছে অর্থাৎ হে মূঢ়মানব ছণে মাত্র
ছড়ে মাত্র সর্জনক সহ সতসঙ্গ কর। আচ্ছা, ইয়ে হচ্ছে ভবতী ভবার্ণব তরণী নৌকা। এ ভবতী ভবার্ণব তরণী নৌকার পার হওয়া পাই হলে মানব সহ সতসঙ্গ কর, এ ভবসংসার নৌকার পার হব। আচ্ছা, দেখুন আজ্ঞা, আমি কেতে দিন পাই আসিছন যে কোন করে যা সবুদিন আপনার যে কুচ মু দেছি মু নেছি মো ঘর মো গাড়ি মো বাড়ি এ হচ্ছে আজ্ঞা গোটে মিছ মায়া সংসার। দুই আখি বুঝি দেলে কেহি নু হামদি কাহা। আচ্ছা, তেণু করে আগে কেতে দিন পাই পৃথিবী পুস্তক আসিছন আমি কোন করে যা এমতি মু মু বলি গর্ব করে কোন নাই আজ্ঞা। সাগর রে সেতু বন্ধ বাঁধি থিলি দূত অর্থ বলি নাম দেলে অঞ্জনাঙ্গ সুত আর কত কত নাম হেলা হেলা 9 8 পরে 9 কোন 8 পরে 9 ও 9 গুটি হেলা 9 গুটি নাম হেলা আজ্ঞা হেলতো আজ্ঞা। আরে বন্ধা হই আছে মোর সুর রে কি রটি বন্ধা হই আছে আপনক মতরে হেলা কিন্তু সর্বসাধারণ মতরে আর মো মতরে দেখুছ না আজ্ঞা। আরে এতিও দেখি পারু কোন কোন এটা হলো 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 লহে উনি গে তো। আরে কাহি কি হউছি? হ্যাঁ কাহি কইছি কহ বলে কইবি। হ্যাঁ আপনা অতি আনন্দিত সহিত আসন অলঙ্কৃত করি আপন বসজন্ত কোনডা তমু কোন জন্তু ভলি দেখা যাচ্ছে কি কি আপনক জন্তু বলি সম্বোধিত করলি না পশু বলি সম্বোধিত করলি? কইল বসন্তু। হ্যাঁ কাল অর্জুনডা হে বস ইজ্জতের কুয়া হউছি। হ্যাঁ ইজ্জত দেখি কুয়া হউছি আসন অলঙ্কৃত করি বসে জন্তু বলি ফলটা যাহা তো বড় ইজ্জত। এ হেরা নাই রে পুয়ো খেলা মহাপ্রভু। আরে পুয়া কাহাকু কহুছ? হ্যাঁ পুয়াটাকে পুয়া বলি কহিবি না কোন ঝিও বলি কহিবি যে এ কাই কি সেমতি কহ দে কি হেলা নাই হি জিড়ে প্রকৃত কথা আপন প্রকৃত কথা আজ্ঞা পুরাণ অবলম্বন আপন গৃহনলা রূপরে আপন নর্তকী ভাবর নাচ শিখুথিলে যদি পুয় কইলি মানিলানি আপন তো ঝিও নুহ কহিবি ছকা সেই কারণে মো মন পাউনি মন পাউনি নাই। ওহো যে আপনার দশ কোটি নাম আছে সে দশ কোটি নাম মধ্যে যে কোন সে কোটি নাম উচ্চারণ করি কুহ তাহলে আপনার রাজা পিলা না ইজ্জত দেই কথা বাস করিও পড়ে বস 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 এ হেলা নাকি অর্জুন হেলা নাকি অর্জুন হেলা নাকি অর্জুন হেলা নাকি অর্জুন আউ কেউ করিছিলে দিয়া কঠিন হেলা নাকি অর্জুন আজ্ঞা গোটে ডায়াবেটিস জানি না তুমি জানি না বাবু বয়সটা গুড়ি অনুমান করতু আপনার
ମୁଁ ଫିନଲାଣ୍ଡିଆ ଦୁଆରୀ ବୋଲି ସତେ ନକଟକ କରି କହିଲେ ଶୁଣିବି କେତେ ହବ କଣଟା କେତେ ହବ ବାର କୁ ତେର ହବ ନା ମତେ କେତେ ହବ ବାଘର ଏଡିକି ମୁଣ୍ଡ ହେଲେ ମଧ୍ୟ ତା ନା କଣ ଜାଣିଛ କଣ ବାଘ ଚଉଦ କି ପନ୍ଦର ହବ ନହେଲେ ନହେଲେ ଧର ଆପଣ ଷୋହଳ ଧରି ନିଅନ୍ତୁ ନହେଲେ ଷୋହଳ ବର୍ଷ ମଧ୍ୟ ଏହା ନ କହି ଯୋଉ ଆପଣ କହିଲେ ହେଲା ନାହିଁ ବୋଲି ମୁଁ ଯୋଉ କହିଲି ହେଲା ନାହିଁ ବୋଲି ଆପଣ ବୁଝିପାରିଲେ ଆଜ୍ଞା ଆପଣ ଦଶନାମ କହିବାର ହେଲା କଣ ଆପଣଙ୍କର ଦଶନାମ କହିବାର ହେଲା ତୁମେ କିପରି ଜାଣିଅଛ ଓହୋ ଆପଣଙ୍କ ଦର୍ଶନାମ ମୁଁ କେହି ଉପରେ ଜାଣିଅଛି ଯଦି ସଭା ସମିତି ମଧ୍ୟରେ ପ୍ରମାଣିତ ଦେବି ତାହେଲେ ଆପଣ ବିଶ୍ୱାସ କରିବେ ଏଥିପୂର୍ବରୁ ଦେଖିନିଅନ୍ତୁ ଆମର ହାସ୍ୟ ଅଭିନେତା ଅଖାଭାଇ ବା କଳିଙ୍ଗ ସନ୍ଧ ସେ ଆସିବା ପରେ ଆମେ ପୁରାଣଟି ସମାଲୋଚନା କରିବା ଆଜ୍ଞା ହଁ